This is how a Gramachasato bhai reacts when they go to a food court for the first time. I'm talking about me. এখানে এত আইটেম, এত রেস্টুরেন্ট, I'm confused where to go and where not to, and come on. তো এখানে আসার পর কনফিউজ হয়ে গেছি কি ট্রাই করবো। তো ভাবলাম যে চিকেন অ্যান্ড ওয়াফল ট্রাই করি, কোনো জায়গায় নাই। তাই একটা জায়গা থেকে ওয়াফল অর্ডার করলাম, আরেকটা জায়গাতে চিকেন ফ্রাই। দেখি কেমন হয়। ডাক থেকে চিকেন ফ্রাই দিছে, এত নাইনসাফি কেন? আমারটা ছোট, বিফাতেরটা বড়। আই মিন চিকেন ফ্রাই অফকোর্স। এই মিউনিসটা খুবই ইন্টারেস্টিং। ডু ইউ নো ওয়াই? এটা খেতে হচ্ছে যে আমরা যে চিটাই পিঠা দিয়ে অনেক সময় যে রসুন আর হচ্ছে মরিচের বাটার যে একটা বাটা খাই না, সেটা লাগতেছে, সেটার ফ্লেভার আসতেছে এই মিউনিসের থেকে। বাইরে অনেক জায়গায় দিচ্ছি চিকেন অ্যান্ড ওয়াফল একসাথে খায়, তো ট্রাই করে দেখি কেমন লাগে। ওয়াফলের সুইটনেসের সাথে এই সেভরি চিকেন ফ্রাই ভালোই একটা ইউনিক কম্বিনেশন। দ্যাটস রিয়েলি গুড।